আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লেটারে যেটা ফনিক্স সাউন্ড হয় সেটা শেয়ার করব এবং ফনিক্স কি। প্রথমে আমাদের ফনিক্সের সাউন্ড শেখার আগে জানতে হবে ফনিক্সটা কি। ফনিক্স যেটা হলো সেটা আসলে কি, সেটা হচ্ছে একটা শব্দ। আমরা যে কোনো একটা লাইন পড়ার সময়, সেন্টেন্স পড়ার সময় প্রত্যেকটা লেটারে যে একটা সাউন্ড হয় সেই সাউন্ডটাকে আসলে ফনিক্স বলে। আমরা বাংলা বলেন, ইংলিশ বলেন, আরবি বলেন, প্রত্যেকটা কিন্তু আসলে একটা নিজস্ব একটা সাউন্ড আসে, সেই সাউন্ডকে আসলে ফনিক্স বলে। ফনিক্সটা আসলে আমাদের রিডিংয়ের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট। ফনিক্স যদি আপনি না জানেন তাহলে আপনি রিডিংটা ঠিকভাবে পড়তে পারবেন না। ইংলিশ যে সেন্টেন্সটা আছে সেই সেন্টেন্সটা আপনি পড়তে পারবেন না। আমরা যখন পড়েছিলাম তখন আসলে আমরা শিখেছিলাম এ ফর অ্যাপেল, বি ফর বল, সি ফর ক্যাট, এভাবে কিন্তু আমরা মুখস্থ করেছি। কোনো কিছু কিন্তু আমরা প্র্যাকটিক্যালি বা এভাবে করে কোনো কিছুই শিখিনি। আমরা শুধু মুখস্থ করেছি, জাস্ট তারপর বলেছি এভাবে। কিন্তু এখন স্কুলে যেটা করে বাচ্চাদেরকে, এখন মুখস্থ করার কোনো স্কোপই নাই। যেমন প্রত্যেকটা লেটার শেখায়, দেন লেটার পরে সেই লেটারের সাউন্ডটা শেখানো হয়। কোনোভাবে আপনি ভিডিওটা মিস করবেন না। চলেন তাহলে এবার আমি আপনাদেরকে লেটারের ফনিক্স সাউন্ডগুলো বলি। ফার্স্ট যে লেটারটা আছে সেটা হচ্ছে এ। এটা পড়তে গেলে আমাদের কিভাবে পড়তে হবে? এর সাউন্ড হচ্ছে এ। এ এ ফর অ্যাপেল, অ্যাপেল। এ ফর অ্যান্ট, অ্যান্ট। এ এ এ অ্যান্ট। দেন এটা হচ্ছে বি। বির সাউন্ড হচ্ছে ব, ব, ব। দেন এটা হচ্ছে সি। সির সাউন্ড হচ্ছে ক, ক, ক। ডি, ড, ড, ড। দেন এটা হচ্ছে ই। ইর সাউন্ড কীভাবে পড়বেন? এ। ইর সাউন্ড হচ্ছে এ। ই ফর এগ, এ এ এগ, এ এ এলিফ্যান্ট। দেন এটা হচ্ছে আপনার এফ। এফ এর সাউন্ড কি? দেন এটা হচ্ছে জি। জির সাউন্ড হচ্ছে গ, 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 গ গেট, গ, গ গোট। হেচ। হেচের সাউন্ড হচ্ছে হ, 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 হ হ্যান, হ, হ হ্যাট। আই। আইয়ের সাউন্ড হচ্ছে ই, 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 ই ইনসেক্ট, ই, ই ইগলু, ই, ই ইনফ্যান্ট। ফার্স্ট আপনি বাচ্চাকে যখন সাউন্ডগুলো ইন্ট্রোডিউস করাচ্ছেন তাহলে ফার্স্টে বাচ্চাকে আপনি আই ফর আইসক্রিম বলবেন না। যখন আপনি বাচ্চাকে আই ফর আইসক্রিম বলবেন তখন ও কিন্তু কনফিউশন হয়ে যাবে আসলে আইয়ের সাউন্ডটা কী। তাই ফার্স্টে যখন আপনি বাচ্চাকে সাউন্ড শেখাবেন তখন জাস্ট আই দিয়ে আই ফর ইনসেক্ট, ই, ই ইনসেক্ট, ই, ই ইগলু, ই, ই ইগুয়ানা, ই, ই ইনফ্যান্ট, এই ওয়ার্ডগুলো দিবেন। তখন বাচ্চার বুঝতে একদম ইজি হয়ে যাবে। জ, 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 জগ, জ, জ, জার, জ, জ, জুস। কে। কের সাউন্ড সেম সির মতো ক, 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 ক। এল সাউন্ড হচ্ছে ল, ল। দেন এম, এন, ও। ওর সাউন্ড হচ্ছে অ, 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 অ অরেঞ্জ, অ, অ অক্টোপাস। পির সাউন্ড হচ্ছে প, প। কিউ। কোয়া, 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 কোয়া কোয়েল, কোয়া, কোয়া কোয়াইট। আর র, র
rat, rabbit. S এর সাউন্ড হচ্ছে snake, spider, sun. T teddy, tomato. Your sound হচ্ছে a umbrella, up, under. V এর সাউন্ড হচ্ছে van, violin. W এর সাউন্ড হচ্ছে watch, water. X এর সাউন্ড হচ্ছে x-ray, Christmas tree. Y এর সাউন্ড হচ্ছে ya, yo-yo, yak, yarn. লাস্ট হচ্ছে Z এর সাউন্ড হচ্ছে zoo, zebra. এগুলোকেই বলে ফনিক্স সাউন্ড। যখন বাচ্চা ফনিক্স সাউন্ডগুলা পারবে তখন ও রিডিংয়ের কোনো সমস্যা হবে না, রিডিংও অনেক সহজভাবে পড়তে পারবে। যেমন ধরেন সি টি ক্যাট, ক্যাটটাও কীভাবে পড়বে? সির সাউন্ড হচ্ছে ক, এর সাউন্ড হচ্ছে এ, ক এ, টির সাউন্ড হচ্ছে ট, ক এ ট, ক্যাট। এভাবেই কিন্তু ইজিলি পড়তে পারবে। তো এটাই হচ্ছে আজকে আমার ফনিক্সের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের অনেক কাজে আসবে। আপনার বাচ্চাকে যদি আপনি রিডিং শেখাতে চান তাহলে ফনিক্সটা খুবই ইম্পর্ট্যান্ট। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।